ভাই কিভাবে খেতে হয় একটু দেখা দেবে। দেখা দিচ্ছি কিভাবে খেতে হয়। পানি ঠান্ডা। বলেন। এই যে পিৎজা কিভাবে খেতে হয় তা আমি সুন্দর করে দেখাই দিচ্ছি। এই যেভাবে কেটে নিয়ে একটু বসি। হ্যাঁ বসেন, বসে খাই। ঠিক আছে, ইউ ক্যান জয়েন উইথ মি। ওকে ফাইন। ধরো এটা হচ্ছে না। কিসের এখানে গরম বেশি আছে। এটা দুর্নীতি হইতাছে।